এভাবে বাহ ক্যামেরাটা কেটে যেতে ধরে লাভ কি দৌড় লাগে একটু দিও পরে করতেছি হ্যাঁ পটিক করে দিই হ্যাঁ দে দাও হ্যাঁ হ্যাঁ ডালটার মধ্যে উঠ ডালটার মধ্যে উঠ তাহলে মাছ উঠবে হচ্ছে লাগবো ওটা লাগবো তোর থেকে ভালো হয় ডালটা উঠে দে ডালটার মধ্যে আছে এটা লাগবো টাকা নিয়ে ডালটা হেন হাল আমি কইটা দিয়ে নেব Go. Them the dos in there. Agua, me debe que te libo, a mí que te. Abi ready guy. মাছ হয়ে গেছে গা খাও লাগে না মাছ গেছে এই 34 মিনিট হয়ে পড়ছে আল্লাহ করে কইছি 34 মিনিট ও 34 সেকেন্ড ভুল কইছি কইতে যা জেনো নাই বইনে ব্লগ হইব ঠিক আছে লাইভ হইব তুই জালটা ফালানি জায়গাটা রাখছ না হেট তুমি মানে যে নিতে গুইলদের মতো যাইতেই দেখে আসসালামু আলাইকুম বড় ভাই নাম্বা তুমি আগ্রসর কারণে এই দুধ থেকে এলো পুরাটা থেকে এটা গুই সাপ কারণ মাছটা থাকবে এখন আগ্রহ পুরাটা মাছ দেয়া আবির এই রুই মাছ এইটা হলো সরপুরি মাছ অন কইটাম দিবা মাইদান দে মনে মাছ কেন যাইছ না ঠিক আছে আমি না মাইদান দিতে কাম সাইডে আছে দিতা ওই গেছা ইয়া আমার হাতে আয় ওই গেছা ওই গেছা আমি লরিস না আবি ইনতে নিয়ে সব যাবেন কতক্ষণ আসা যায় হ্যাঁ না এমনি ঘুরে গাইতে জালটা উঠে যায় লাগবো দিও তো কেটল
বসে কেতল রাখবো গায়ে আছে আরো বড় হইলে আসবেন নামি দেখ হয় দাঁড়া আবিরে নানি তোর কিতা লাগে আবিরে নানি তোর কিতা লাগে তোর আম্মারে কয় ধরবে আবির লাগে সাফা এই যে মরা মুরগির বুনা দেওয়া কিতা কয় দিয়া এটা আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার চলে যাইতেছে তোমার এমনি তুলি দাও এই মেঘ নামতেছে রে মজা হইব আমার ম্যানেজার চলে গেছে এখন মাছ ম্যানেজার চলে গেছে তুমি দিকে তো এখন কানিয়ে যাও এখন করতো না নাম এই কালটা গেছে গা না আলু লাগবে না খাওয়াইলে তো মাছই কম দিত বন্ধ রে সাউন্ড দিলে মাছই কম দিত হ্যাঁ বন্ধ হয়েছে না রে বন্ধ রাখছি তো 1 ঘন্টা নাই বন্ধ করে ফেলছি এই না ভিডিও এই শুনে একবার একটা দেন দিদি আল্লাহ রে দাঁড়ান মেরে লাগবো ডি আসলে লাগবো তোরা সব লাগবো বংশ তো মরা লাগবো যেটা লাগবো সব লাগবো সব মোগলের বংশ তো মাছ টাছ নাই গে একটা গাতা পারবো আমি এই বল
মানুষ আছে না, বড় মানুষ আছে না? ওই বন্ধ করে দিছি। বোন ধরবে? বাজি খাইব হ্যাঁ সব ঢিলে লাগাই যা জানে মনে মাই করতে কাল্লাটাই খায় শেষ করিনি এবার খায় সেটা একবারে রেডু খালি আপনি মাংস খান তো মাছ করে খাইও তোরাদের মুরগি কাছে রিট ক্যান্সার হয় না এটা না। ডক্টর লাগে। তোরা বাদ ছেড়া করলে বাড়ি তো কমা তো এনে রান্না আছে আর দেখা টুকাটা ফালা টুকাটা ফালায় মাছটি চাইলে দে ছোট মাছ নাম বলো না বলার কা আমার একটা বলার কাছে ও মা গো রোলটা আর বলা কাল্লাটা মেরে দাও। আর ফির মারতে কইছে কাল্লাটা মাইলাও তুমি কাল্লাটা মারো তাড়াতাড়ি পুষ্কুনির মাছটি মাইল তাহলে কাম করতে কাল্লাটা উঠলাম মিলে দৌড়। হন হন এবার ঠিক আছে এই শুননা শুন না চোখা ডাকতেছে হ্যাঁ এইখান দেখে দে আগ আগ চালাইপে না একটু ভালো চালাইপে তেলাপিয়া ফাইলা তো সুমান দৌড়ি দিব কাল্লা তেলাপিয়া নাম দিছেন হ্যাঁ কি রে এ মাছ যাচ্ছে আবির মাছ যাচ্ছে চলে তো আমরা হুশ নিতে বল এই লাগবো এই লাগবো না এই লাগবো এই বাসটা সাইড থেকে একবারে মাথাটা থেকে খেলা দেওয়া শুরু কর এটা টান দেওয়া লাগে রেখি টান এই দেখ কেদান আবার দেখ না এই কি বড় মাছ হইছো মলা মাছ সাইডে কেদান দিবি কইছি এবার সাইড দে সাইড দালা সাইডে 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 একবার সাইডে একবার সাইডে উঠ আই রে লাফান রে আগো গো গো সাইডে হাত কি গো এখন মালা উঠবে দেখো কইছিলাম মালা উঠবো এই দে গাটা রাখছি রে আমি। দাদা হাত দিয়েছে মাছ আছে নাকি গাছের মধ্যে আড দে তুই আড দে গাছের মধ্যে আড দে এই যা ভাই মাছ বাইতেছে দাঁতের দাঁতের হাত দিছে তুই হাত দে হ্যাঁ যাচ্ছি মাছ হালা দে যেতা গেছে গা সব গুদাইছে তখন
আমরা কা আমার বাবা কোনটা কানি দেব কালো কাই না আমরা সেটা তো আমি জানি তুমি ভালো মানে এই সব সময় যে জালটা রুখে বুঝবি তাহলে মাছটি বেশি শুনবো কানি দেব সেটা জালটা রুখে উঠতে মাছ শুনবো দেখি হালা দেখো সর্বদি বাংলা কানি দেব হালা দেখো হালা বন্ধ না ই কাংলা উঠতেছে কাল্লা ও চন কাল্লা উঠতে লো দূর দে তাড়াতাড়ি আইতাছি চাইরো না এই যে আইতাছি কালাটা চালাও আমার কালা লাইট ফানা দে ফানা আমি ভালো মানে আমি যাইতাম আমি কাল্লা ধরে দেব মাসিছে মুটপাট করতি কাল্লাটা সাথে রে দে সুরে মেলা তুই লসুনটা তোরা তো রে দেখ